আসসালামু আলাইকুম 2024-25 সেশনের এইচএসসি ইংলিশ ফার্স্ট পেপার এর ইউনিট 1 লেসন 1 এর তৃতীয় বা লাস্ট পার্টটি নিয়ে এসেছি। দ্য প্যারট স্টাইল এর পয়েন্ট 6 দিয়ে আজকের পার্টটি শুরু হচ্ছে। বইটি হাতে নিন, 3 নাম্বার পেজটি খুলুন এবং আমার সাথে মিলিয়ে নিন। প্রেডিক্টেবলি, প্রত্যাশিতভাবে। দ্য বার্ড উইকেন্ড, পাখিটি দুর্বল হয়ে পড়েছিল। উইথ এভরি পাসিং ডে, দিনের পর দিন। অ্যান্ড, এবং লেই হাফ ডেথ, পড়েছিল অর্ধমৃত অবস্থায়। দ্য টিউটর্স কনসিডার্ড, টিউটর মানে শিক্ষকরা বিবেচনা করেছিল, ইট আ গুড সাইন, এটাকে একটি ভালো লক্ষণ হিসেবে। স্টিল, তবুও, আউট অফ ইনেট ব্যাড হ্যাবিট, সহজাত বা খারাপ অভ্যাসবশত, ইট উড লুক আউট, এটা বাহিরে তাকিয়ে থাকতো। অ্যাট দ্য মর্নিং লাইট, সকালের আলোর দিকে। অ্যান্ড, এবং ফ্লুটার ইটস উইং, ঝাপটি দিত এটার ডানা। ইন আ রিপ্রিহেন্সিবল ম্যানার, দুষ্টুমির ছলে। ইনফ্যাক্ট, প্রকৃতপক্ষে, অন সাম ডেজ, কিছু দিনে। ইট উড ট্রাই, এটা চেষ্টা করেছিল, টু কাটতে দ্য ওয়ার্স অফ দ্য কেজ, খাঁচাটির তারগুলো। উইথ ইটস ফিবল বিক, এটার দুর্বল ঠোঁট দিয়ে। হোয়াট ইম্পিউডেন্স, কি অপমান। দ্য ইন্সপেক্টর অফ পুলিশ কমেন্টেড, পুলিশ পরিদর্শক মন্তব্য করেছিল। দেন, তারপর, দ্য ব্ল্যাকস্মিথ, লোহার কারিগর, অ্যারাইভড, এসেছিল। উইথ হিজ ফার্নেস, তার অগ্নিকুণ্ড নিয়ে। বেলউস, হাপড় বা জাতা। অ্যান্ড, এবং হ্যামার, হাতুড়ি। অ্যান্ড অ্যানভাইল, এবং নেহাই নিয়ে। নেহাই হলো যে লোহাখণ্ডের উপর রেখে কামার কিছু পেটায়। হোয়াট থান্ডারাস হ্যামারিং বিগেন দেয়ার, কি ভয়ঙ্কর হাতুড়ির আওয়াজ শুরু হলো তখন। আ চেইন ওয়াজ ফ্যাসেন্ড, একটি চেইন বেঁধে দেওয়া হলো। অন দ্য বার্ডস ফুট, পাখিটির পায়ে। অ্যান্ড, এবং ইটস উইংস ওয়ার ট্রিমড, এটার পাখা ছেটে দেওয়া হয়েছিল। দ্য কিংস ব্রাদার্স ইন ল, রাজার শ্যালকদেরকে। লুকড, দেখাচ্ছিল। গ্রেটলি অ্যানয়েড, খুব বিরক্ত। অ্যাজ, যেহেতু। দে শুক দেয়ার হ্যাডস, তারা নাড়াচ্ছিল তাদের মাথা। অ্যান্ড, এবং সেইড, বলল। ইটস নট জাস্ট দ্যাট, এটা এরকম না যে। দ্য বার্ডস ইন দিস কিংডম, এই রাজ্যের পাখিরা। আর স্টুপিড, শুধুই মূর্খ। দে আর অলসো আনগ্রেটফুল, এরা অকৃতজ্ঞ। দেন দ্য টিচার্স, তারপর শিক্ষকরা। আর্মড উইথ কুইল ইন ওয়ান হ্যান্ড, এক হাতে কলম। অ্যান্ড, এবং লেন্স ইন দ্য আদার, অন্য হাতে বল্লম নিয়ে। গেভ আ মেমোরেবল ডেমনস্ট্রেশন, একটি স্মরণীয় প্রদর্শনী। অফ টিচিং, শিক্ষণের। দ্য ব্ল্যাকস্মিথ ট্রেড, লোহার কারিগর বা কামারের ব্যবসা। ফ্লারিস্ট, সমৃদ্ধশালী হয়ে উঠল। টু সাচ অ্যান এক্সটেন্ট দ্যাট, এরকম পর্যায়ে যে। গোল্ড অর্নামেন্টস, স্বর্ণের গহনা। ব্যাডেক্ট, খচিত মানে ভরিয়ে দেওয়া হলো। হিজ ওয়াইফস বডি, তার স্ত্রীর দেহে। অ্যান্ড দ্য পুলিশ ইন্সপেক্টরস অ্যালার্টনেস, এবং পুলিশ পরিদর্শকের সচেতনতা। আর্নড হিম, অর্জন করিয়ে দিল তাকে। আ মেডেল, একটি মেডেল বা পদক। 4 নাম্বার পয়েন্টটি সামারাইজ করলে দেখা যায় পাখিটি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছিল। তারপরও সে খাঁচার শিক তার দুর্বল ঠোঁট দিয়ে ভাঙার চেষ্টা করছিল। তারপর একজন কামারকে ডেকে পাখিটির পায়ে শিকল পরানো হয়েছিল এবং তার ডানা ছাটিয়ে দেওয়া হয়েছিল। শিক্ষক
এক হাতে কলম ও আরেক হাতে বল্লম নিয়ে পাখিটিকে শিক্ষা দিচ্ছিল। আমরা এখন এই শর্ট স্টোরিটির টাচিং পয়েন্টে চলে এসেছি। পয়েন্ট 7 পড়তে গিয়ে আমি ইমোশনাল হয়ে পড়েছিলাম। চলেন শুরু করি। দ্য বার্ড ডাইড, পাখিটি মারা গেল। হোয়েন ইট ডাইড ওয়াজ নট নোন, কখন মারা গিয়েছিল তা জানা যায়নি। থ্যাঙ্কস টু দ্য গড ফর সেকেন্ড ডিটেক্টরস, ধন্যবাদ ত্যায্য সমালোচকদের। দ্য রিউমাস ওয়েন্ট রাউন্ড, গুজবটি ছড়ানোর জন্য যে দ্য বার্ড ইজ ডাইড, পাখিটি মারা গেছে। দ্য কিং কল্ড হিজ নেফিউ অ্যান্ড সেইড, রাজা তার ভাগ্নেকে ডাকলেন এবং বললেন, হোয়াট ইজ দিস আই হিয়ার, আমি এটি কি শুনতে পাচ্ছি? ইয়োর ম্যাজেস্টি, মহারাজ, দ্য নেফিউ রিপ্লাইড, ভাগ্নে জবাব দিল, দ্য বার্ডস এডুকেশন হ্যাজ বিন কমপ্লিটেড, পাখিটির শিক্ষা সম্পূর্ণ হয়েছে। দ্য কিং আস্কড, রাজা জিজ্ঞাসা করল, ডাজ ইট হোপ, এটা কি লাফায়? গড ফরবিড, খোদা না করুক, সেইড দ্য নেফিউ, ভাগ্নে বলল। ডাজ ইট স্টিল ফ্লাই, এটা কি এখনও উঠতে পারে? নো, না। ডাজ ইট স্টিল সিং, এটা কি এখনও গাইতে পারে? নো, না। ডাজ ইট স্ক্রিচ, এটা কি চিৎকার করে? ইফ ইট ইজন্ট ফিড, যদি এটাকে না খাওয়ানো হয়? নো, না। ব্রিং ইট টু মি, এটাকে আমার কাছে নিয়ে আসো। সো দ্যাট, যাতে আই ক্যান সি ইট, আমি এটাকে দেখতে পারি। সেড দ্য কিং, রাজা বলল। দ্য বার্ড কেম, পাখিটি এলো। অ্যালোন উইথ ইট কাম দ্য ইন্সপেক্টর, এটার সাথে আরও এলো ইন্সপেক্টর। আ গার্ড, একজন দারোয়ান। আ ক্যাভেলরি অফিসার, একজন অশ্বারোহী বা ঘোড়াবাহী অফিসার। দ্য কিং, রাজা, প্রেসড দ্য বার্ড, চেপে ধরল পাখিটিকে। ইট মেড নো সাউন্ড, এটি কোনো শব্দ করল না। নট ইভেন আ স্কোয়াক, এমনকি একটি চিচি শব্দ করল না। অনলি, শুধু, ইটস স্টামাক, এটার স্টামাক বা পাকস্থলী, লেট আউট দ্য রাসলিং নয়েস অফ ড্রাই পিস অফ পেপার, বের করলো খচমচে শব্দ শুকনো কাগজের। আউটসাইড, বাহিরে, দ্য গ্রিন শুটস অফ আর্লি স্প্রিং, বসন্তের শুরুর সবুজ অঙ্কুর। সাইড, দীর্ঘশ্বাস ফেলেছিল। ইন দ্য সাউদার্লি ব্রিজ, দক্ষিণ বাতাসে। ফিলিং দ্য স্কাই অ্যাবভ দ্য বারিং ফরেস্ট ট্রিজ, মুকুল দিয়ে গাছের উপরে আকাশকে পরিপূর্ণ করেছিল। আলহামদুলিল্লাহ, আমাদের এই লেসন উইথ উইশফুল মেলানকোলি, এই শর্ট স্টোরির মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের সমাজের শিক্ষা ব্যবস্থা ও তার অসঙ্গতির একটি তীব্র সমালোচনা করেছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ অন্য একটি লেসন নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।